ফ্রেন্ডস, আমি আজ যে সম্পূর্ণা আমি কালকের ভাত দিয়ে আমি সুন্দর একটি রেসিপি তৈরি করে নেব। এখানে রেখেছি আমি গোটা জিরে, কুচনো পেঁয়াজ, ছোট করে কাটা বিনস, গাজর, আলুকে ছোট করে কেটে রেখেছি, আদা রসুন কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকামকেও এমনি কেটে রেখেছি। এখানে আছে কারি পাতা, নুন, তেল আর গোলমরিচ গুঁড়ো। এবার আমি এখানে একটি কড়াই নিয়ে নেবো, সাথে দিয়ে দেবো সাদা তেল। তেলটি যতক্ষণ গরম হয়, আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এখানে এবার তেলটি গরম হয়ে এসেছে, তো আমি এতে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। আপনারা তৈরি করে দেখবেন, এটি খুবই খেতে দারুণ লাগে, একটি ফ্রাইড রাইসের মতো আবার হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, তার সাথে আমি দিয়ে দেবো টুকরো করে রাখা আলু। এবার একটু আমি এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে তাতে আমি দিয়ে দেবো বিনস কুচি, আর দিয়ে দেবো সাথে গাজর। এগুলোকে একসাথে আমি ভাজা ভাজা করে নেবো। চাইলে আপনারা আরও সবজি ইউজ করতে পারেন, মটরশুঁটি করতে পারেন, ফুলকপি করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো আপনারা সবজি ইউজ করতে পারেন। এটা ভালো করে ফ্রাই হয়ে আসলে আমি এতে একটু দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দিয়ে আমি এটিকে ভালো করে আর একটু ফ্রাই করে নেব। তারপরে লাস্টে দেবো আমি ক্যাপসিকাম। কারণ ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই আমি এটা শেষে দিলাম। একটু ভালো করে আমি এগুলোকে নাড়াচাড়া করে নেবো সব একসাথে। চাইলে আপনারা এর সাথে ডিমও ইউজ করতে পারেন, তবে আমি ডিম দিইনি। এবার তার সাথে দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি, আর দিয়ে দেবো লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কাটি দেবেন। এটিকে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি, এইভাবে তেল ছেড়ে এসেছে। এবার আমি সবশেষে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতার গন্ধটা খুব সুন্দর একটি আসে, তাটাকে আমি শেষে দেবো। এরপর আর একটু গোলমরিচ দিয়ে দেবো। ভালো করে আমি নাড়াচাড়া করে নিই। এবার এতে দিয়ে দেবো আমি ভাতটি। এইভাবে আস্তে আস্তে করে অল্প অল্প ভাত দিয়ে দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে সুন্দর করে। এই দেখুন বন্ধুরা, এই ধরনের কি সুন্দর ফ্রাইড রাইসের মতো তৈরি হয়ে যায়, আর খেতেও খুব ভালো লাগে। যদি আপনাদের এই নতুন নতুন রেসিপি পেয়ে যাওয়ার জন্য এই রান্নাটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটিও হিট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।